नमस्कार बंधुरा रसना तृप्ति चैनेले आबारो सकलके अनेक स्वागत जानाई। आज आमी बानाबो एक मुठो चाल दिए भीषण सुंदर एक रेसिपि। देखेई बुझते पाच्छेन कतटा सुंदर हयेछे, खेते किन्तु भीषण सुंदर हय। तो चलुन देखे नेওয়া যাক এটা আমি কেমন ভাবে বানিয়েছি। খুব সহজ পদ্ধতিতে কিন্তু বানিয়েছি, আপনারা বাড়িতে বানাতে পারবেন। প্রথমে আমি এক মুঠো দেরাদুন রাইস চাল নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো চাল ব্যবহার করতে পারেন, বাড়িতে রেগুলার যে চাল খাওয়া হয় সেই চালও আপনারা নিতে পারেন। আমি প্রথমে চালটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, জলটা ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এইবার একটা গ্রাইন্ডিং জারে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব, একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন চালটা কিন্তু একদম মিহি হয়ে গুঁড়ো হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে। যেহেতু চালটা ধুয়ে আমি ভালো করে জল ঝরিয়ে শুকিয়ে রেখেছিলাম, ওই জন্য এতটা সুন্দর গুঁড়ো হয়েছে চালটা। এইবার গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 1 কাপ দুধ। এর মধ্যে 200 ml দুধ আছে। দুধটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো দেখুন দুধটা কিন্তু গরম হতে শুরু করেছে, আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। তো 200 ml দুধ আমি এখানে ব্যবহার করেছি। এইবার দুধের মধ্যে যে চালের গুঁড়ো আমি করে রেখেছিলাম, সেই চালের গুঁড়ো ছোট চামচের 3 থেকে 4 চামচ চালের গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু ডোটা শক্ত হয়ে যাবে, মিষ্টিটা শক্ত হয়ে যেতে পারে। আমি 3 থেকে 4 চামচ ছোট চামচের চালের গুঁড়ো এই 200 ml দুধের মধ্যে দিয়ে দিয়েছি। এইবার মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে, যাতে চালটা সিদ্ধ হয়ে যায়, চালের গুঁড়োটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু সিদ্ধও হয়ে গেছে, আর একটা ঘন একটা ডো তৈরি হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ ভর্তি করে গুড়। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারেন। আমি পুরোটাই কিন্তু গুড় দিয়ে এখানে এটা বানাবো, এই মিষ্টিটা বানাবো। তো দেখুন গুড়টা কিন্তু মেল্ট হয়ে গেছে চালের গুঁড়োর মধ্যে। এইবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ঘি। ছোট চামচের 1 চামচ ঘি দিয়ে দিতে হবে, তাহলে খেতেও যেমন সুন্দর হবে আর ডোটা হাতেও লেগে যাবে না। যখন আমি মিষ্টির শেপটা দেব হাতেও লেগে যাবে না, আর খেতে ভীষণ সুন্দর হবে। এবার ডোটা কিন্তু একটা নরম ডো রেডি হয়ে গেছে। দেখুন একদম একটা তুলতুলে একটা নরম ডো রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে নেব। তো দেখুন এখন গরম আছে, এর মধ্যে হাত দেওয়া যাবে না। একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এটাকে মেখে নিতে হবে। তো দেখুন অল্প অল্প গরম কিন্তু এখনও আছে, তো আমি হাত দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। খুব বেশি মাখার দরকার নেই, একটু আধটু ঘেঁটে দিলেই হবে, কারণ এটা কিন্তু একদম নরম ডো। এবার ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি কেটে আমি মিষ্টির শেপ দিয়ে নেব। আপনারা চাইলে বিভিন্ন রকমের শেপ দিতে পারেন, আমি এখানে গোল শেপ দিয়েছি, আপনারা একটু চ্যাপ্টা করেও দিতে পারেন। তো ডোটা কাটা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে এই মিষ্টিগুলো। তো দেখুন এইভাবে একে একে কিন্তু আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব। দেখুন হাতে কিন্তু লাগছে না, হাতে আমি ঘিও মাখিনি, যেহেতু ওর মধ্যে ছোট চামচের 1 চামচ ঘি আমি দিয়েছিলাম, তো সেই জন্যে সুন্দর গোলও হয়ে গেছে। আর সুন্দরভাবে মিষ্টিগুলো সব আমি বানিয়ে নিয়েছি, একই শেপের সব গোলগুলো আমি করে নিয়েছি। এবার এটা আমি পাশে রেখে দেব। গ্যাসে আমি আরও একটা কড়াই বসিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 300 ml দুধ। আগে আমি মিষ্টিটা বানানোর জন্যে 200 ml দুধ নিয়েছিলাম, আর এখানে 300 ml দুধ নিয়েছি, মানে মোট 500 ml দুধে কিন্তু আমি এই মিষ্টিটা বানাবো। মিষ্টির মধ্যে এই দুধটার মধ্যে আমি কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, স্মেলটা খুব সুন্দর বেরোবে, আর খেতেও কিন্তু সুন্দর লাগে। একটু গরম হলে, উষ্ণ গরম হলে দুধটা এর মধ্যে আমি ছোট চামচে 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। এটা অপশনাল, গুঁড়ো দুধটা কিন্তু দিলে কিন্তু খেতে ভীষণ সুন্দর লাগে। তো 2 থেকে 3 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি উষ্ণ গরম দুধে। দুধটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু গুঁড়ো দুধটা দলা পাকিয়ে যেতে পারে, ওই জন্য উষ্ণ গরম দুধের মধ্যে আমি গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর 1 থেকে 1.5 মিনিট ফোটালেই কিন্তু দুধটা পুরো গাঢ় হয়ে যাবে। তো দেখুন আমি 1 থেকে 1.5 মিনিট লো ফ্লেমে দিয়ে ফুটিয়েছিলাম
মিডিয়াম টু লো ফ্লেমে দিয়ে এইবার এর মধ্যেও দিয়ে দেব আমি 1.5 চামচ পরিমাণে গুড়। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, চিনি যদি দেন পরিমাণ মতো দেবেন, গুড় দিলেও আপনারা টেস্ট করে দিতে পারেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তবে গুড়টা কিন্তু হেলদি, চিনির থেকেও হেলদি। তো গুড়টা দেওয়ার সাথে সাথে দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1/2 চামচ চালের গুঁড়ো, যে চালের বাদবাকি গুঁড়োটা ছিল থেকে আমি 1/2 চামচ চালের গুঁড়ো দিয়েছি, তাহলে কিন্তু এই ক্ষীরটা খেতে ভীষণ সুন্দর লাগবে। 1/2 চামচের বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। 1/2 চামচ, ছোটো চামচের 1/2 চামচ এর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে দেখুন ক্ষীরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে যে মিষ্টিগুলো আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকেই, সেই মিষ্টিগুলো একে একে সব এতে ছেড়ে দেব। তো এখন কিন্তু লো ফ্লেমে দিয়ে রেখেছি আমি গ্যাসটা। লো ফ্লেমে দিয়ে দেখুন অল্প অল্প ফুটছে, এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। অপূর্ব সুন্দর খেতে হয়। আপনারা বাড়িতে অতিথি এলে কিংবা হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছা হয়, এইরকম একটা মিষ্টি কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খুব বেশি উপকরণ লাগে না, একটু চালের গুঁড়ো আর বাড়িতে যদি দুধ থাকে তো এত সুন্দর একটা মিষ্টি আপনারা বানাতে পারবেন। এইবার মিষ্টিটা একটু ফুটে গেছে, একদম নরম হয়ে গেছে কিন্তু, তো সাবধানে চামচটা দিতে হবে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু চমৎকার হয়। এইবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার সার্ভিং বোলের মধ্যে আমি মিষ্টিগুলো ঢেলে নেব। তো দেখুন মিষ্টিগুলো কিন্তু আমার ঢালা হয়ে গেছে, ক্ষীরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একটা কেটেও দেখাবো কতটা নরম হয়েছে এই মিষ্টিগুলো। এইবার আপনারা যা খুশি দিয়ে গার্নিশিং করতে পারেন। আমি এখানে কিছুটা কেশর দিয়ে দিয়েছি, কেশরটা খাওয়াও কিন্তু ভালো, দেখতেও কিন্তু ভালো লাগে। তো কেশর দিয়েছি আর কয়েকটা গোলাপের পাপড়ি দিয়ে দেবো। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আমার কিন্তু গোলাপের পাপড়িটা দিলে আমার যে কোনো রেসিপি, মিষ্টি রেসিপি আমার দেখতে খুব ভালো লাগে। তো দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা যদি আপনারা ফ্রিজে রেখে খান তাহলে কিন্তু আরও সুন্দর লাগবে। ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়ে 2-4 ঘন্টা পরে বার করে খেতে পারলে আরও সুন্দর লাগবে। তো দেখুন আমি একটা কেটেও দেখাচ্ছি কতটা নরম হয়েছে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমার সমস্ত রেসিপির নোটিফিকেশনটা পেয়ে যাবেন।